এই প্রাণীটার নাম ভোঁদর এবং ইংরেজিতে ওটর্স। অনেক ভোঁদর শীতল জলে বসবাস করে এবং শরীরে উষ্ণ রাখার জন্য এদেরকে প্রচুর পরিমাণে খাদ্য গ্রহণ করতে হয়। দিনে ইউরিয়ন ভোঁদরকে তাদের দেহের ওজনের 15% আর সামুদ্রিক ভোঁদরকে তাপমাত্রা ভেদে 20 থেকে 30% পরিমাণে খাদ্য গ্রহণ করতে হয়। যদিও ভোঁদরের মূল খাদ্য হচ্ছে মাছ, তবে আরও অন্যান্য জলজ অমেরুদণ্ডী প্রাণী যেমন কাঁকড়া, জলে ব্যাঙ ইত্যাদি দলবদ্ধ শিকার করে থাকে। কিছু ভোঁদর শেলফিশ খুলতে দক্ষ, আরও অন্যান্য স্তন্যপায়ী প্রাণী এবং পাখি শিকার করে নির্দিষ্ট শিকারের উপরে নির্ভরশীল বলে ভোঁদর গুরুত্বপূর্ণ। ভোঁদর বিভিন্ন ধরনের মাছ খেয়ে থাকে, যেমন এটার শ্রেণী বিভাগ আছে ভোঁদরের। ভোঁদর দুই ধরনের হতে পারে, নখযুক্ত ভোঁদর এবং নখহীন ভোঁদর। বৈজ্ঞানিক নাম এবং নখযুক্ত ভোঁদর এবং বৈজ্ঞানিক নাম বলা হয়েছে ক্লাসিস্ট অটার্স। আমরা জানি এই প্রাণীর নাম হলো ওটার, OTR ওয়াটার্স, এবং বাংলাতে আমরা জানি এটা নখহীন, ওজন হয় 3 থেকে 5 কেজি এবং দিকের রং সাদা। ভোঁদর এবং বিড়াল কয়েক ধরনের আধা জলচর এবং একটি ক্ষেত্রে জলচর, প্রধানত মৎস্যভিত্তিক স্তন্যপায়ী প্রাণী। ভোঁদর বলতে মুষ্টি, লিটি, গোর্ডেন, লুট্রিনি উপক্ষেত্রে প্রাণীগুলোকে বোঝায়, যার মধ্যে আরও আছে উটবিড়াল, নৌল বা বেজি, বাজার ইত্যাদি। বাংলাদেশে ভোঁদরের 3টি প্রজাতি এবং বাজারের একটি প্রজাতি ভোঁদর দেখা যায়। বন্ধুরা, আপনাদের আজকে আমরা পরিচয় করে দেবো এই ভোঁদর। বাংলাতে ভোঁদর বলে এবং ইংরেজিতে ওটার, এটাকে ওটার প্রাণী বলে। আপনারা দেখতে পাচ্ছেন একটি প্রাণী, ভোঁদর একটি প্রাণী একটি খাবার খাচ্ছে। সে সম্বন্ধে আমরা জানতে পারবো এবং বিস্তৃত জানতে পারবো। 7টি বর্গে প্রায় 13টি প্রজাতির ভোঁদর অস্ট্রেলিয়া ছাড়া মোটামুটি গোটা বিশ্বে ছড়িয়ে আছে। বাংলাদেশের সুন্দরবন এলাকায় ভোঁদরকে ধাইরা এবং মাদার ধাইরা, নখহীন ভোঁদর নামে ডাকা হয়। বাংলাদেশে খাল বিলে চোরা ভোঁদরের বৈজ্ঞানিক নাম ল্যাট্রোপার্সোনিয়ালিটা। সেগুলোর ওজন 7 কেজি থেকে 9 কেজি। বন্ধুরা, আজকে আমরা জানতে পারলাম ভোঁদরের বিস্তারিত। তাদের ওজন হয় 7 থেকে 9 কেজি ওজন এবং বাংলাদেশি সুন্দরবনে এই ভোঁদরের নাম দেওয়া হয়েছে ধাইরা এবং বাদাহার ধাইরা, নখহীন ভোঁদর নামে ডাকা হয়। আমরা এখানে জানতে পারলাম যে ভোঁদর 2 ধরনের হয়, নখহীন এবং নখ ছাড়া ভোঁদর। এবং এর বৈশিষ্ট্য জানতে পারবো। ভোঁদর সাধারণত লিপ্তপদী মানের। হাঁসের পায়ের মতো আঙ্গুলগুলো পাতলা পর্দা দিয়ে জোড়া লাগানো থাকে। এদের লেজ মোটা আকারের এবং শরীরে লম্বা ও গোড়ানোর, বেশিরভাগই পায়ে ধারালো নখযুক্ত থাবা আছে। সাঁতার কাটার সময় ভোঁদরের নাক ও কানের ফুটো বদ্ধ থাকে। এদের নাকের ডগায় লম্বা গোঁফের মতো খাড়া লোম থাকে। এই গোঁফ সংবেদনশীল বলে স্থলের নিচে শিকার করতে ভোঁদরকে সহায়তা করে। এদের গোঁফ যেহেতু খাড়া, তাই জলে ভিজে গায়ে লেপ্টে যায় না। ঘোলা জলে এই স্পর্শকাতর গোঁফ শিকারের উপস্থিতি জানানো দেয়। নখহীন ভোঁদর হতে হাত পায়ের ও পাতাও খুব সতর্কতা, ফলে কাদায় লুকিয়ে ঝিনুক, শামুক, চিংড়ি, কাঁকড়া এদের হাত থেকে রক্ষা পায় না কোনো প্রাণী। শক্তিশালী সেপালো এবং দাঁত এবং মারি পিচ্ছিল শিকারে ধরে মাছ খেয়ে থাকে। আমরা জানি দ্রুত দাঁত আর মারি পিচ্ছিল শিকার ধরে এবং মাছের থাকতে। ভোঁদরের দেহে 2 স্তরের লোম রয়েছে। প্রথম স্তর আকারে ছোট, কোমল এবং তাপরোধী। এই অন্তঃলোম বাতাস ধরে রেখে জলের নিচে এবং দেহে উষ্ণ শুকানো রাখে। এই লোমগুলি থাকে। ওয়েলকাম মাই অ্যানিমেলস ফানি। ধন্যবাদ।